নর্থ বেঙ্গলে অনেক অফবিট প্লেস আছে সুন্দর, তার মধ্যে শিবখোলা একটা। আজকে আমরা বেরিয়েছি পুরো একদম এক্সপ্লোর করতে। আমাদের একটা বাইক আমাদের অলমোস্ট রেডি। এখন আমরা বাইক রাইডে যাচ্ছি, লং বাইক রাইড। তো আমি আমার বন্ধু দুজনে মিলে চললাম শিবখোলার পথে। পথে যেতে পড়লো চা বাগান, অদ্ভুত এক সুন্দর দৃশ্য। আমরা জিজ্ঞেস করতে করতে চললাম আমাদের ডেস্টিনেশনের দিকে। 3 কিলোমিটার আর অবশেষে গিয়ে পৌঁছালাম শিবখোলাতে। হোয়াট আ ভিউ! তেমন স্পিরিচুয়ালিটিতে ভর্তি, অদ্ভুত স্পিরিচুয়াল ভাইবস এই মন্দিরে, যেখানে বুদ্ধ, লর্ড শিবা, মা তারা সব একসঙ্গে বিরাজ করেন। আর ওয়াটারফলসটা ছিল জাস্ট অসম, একদম হারিয়ে যাওয়ার মতো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান।